আচ্ছা আসসালামু আলাইকুম। আর বাড়াবাড়ি করানো লাগবে না, যান, অনেক কষ্ট হচ্ছে। যান, সালাম আলাইকুম। তোর আজকে কিমা বানাবো, কিমা বুঝোস? আমি কি করছি ভাই? আমি তো কিছু করি নাই, কিছু করছ সব নাই? ঠিকঠাক মতো করছি। তুই আমার চিনোস আমি কে? না আমার নাম বাবলু শেফ। শেফ মানে বুঝোস? বুঝি হয়তো দাড়ি শেভ করেন আপনি। পিডা পিডা। তোর নাম কি? এই তোর নাম কি? আমার নাম কালাম বাবু। তো লাইনে আইছিস, তোর নাম বাবুর্চি। তোর মতো যে সব খয়রাতি রান্না বান্না করে তারা হলো বাবুর্চি, আর আমার মতো যারা ইন্টারন্যাশনাল মানে রান্না বান্না করে এরা হলো শেফ। বুঝছস? নাইস টু মিট ইউ। বানা ভাই আল্লাহ মারেন না, কুকুর আইতাছে। ডেকে উঠা, ডেকে উঠা। কি আপনারা এমন আগ করে তাকে আছেন কেন? এই সেরি, তুই বিয়ার কর না, তুই যে কি করস? রান্না বান্না দেখতেছি। আরে আপনি আমার তুই করে করতেছেন কেন? তো তুই তো বারে করো না, কি করুম? তোর তো জন্মের পরের থেকে তুই করে ডাকি। আজকে আমার বিয়া, আমি হইতেছি বিয়ার কন্যা। বিয়ার কন্যার কেউ তুই চুরি করে না। আর শুনছি আপনার রান্না বান্না নাকি বেশি ভালো না, জঘন্য রান্ধেন। যেই বিয়াতে বাবুর্চি আছেন ওই বিয়াতে নাকি একটা কাম করে আহেন। আপা বসের সম্মান দিয়া কথা কোন, বস কিন্তু বাবুর্চি না, বাবুর্চি না তো কি? শেফ। শেফ? এটা আবার কি? আরে মূর্খ জাতি, বুঝছ না? যারা ইন্ডিয়ান, চাইনিজ, জাপানি, সিঙ্গাপুরি খাবার রান্না করতে পারে তা করে শেফ ডাকে। আমার বিয়াতে ইন্ডিয়ান চাইনিজ রান্ধনের দরকার নাই। আমার বিয়াতে বাঙালি রান্না হইব, আমার দরকার বাবুর্চি। এই সেরি তো হাতে পায়ে লম্বা হয়েছে, বুদ্ধিতে তো খাটাই রয়ে গেছে। আমার পূর্ব 3 পুরুষ রান্না বান্না করে সুনাম অর্জন করছে। এই বাংলা রান্না আমি পারুম না, কিন্তু আমার কি বাংলা রান্না করলে চলবো? আমার রান্না হবে, রান্না হবে বাংলায়, কিন্তু স্বাদ পাবেন কানাডিয়া, অস্ট্রেলিয়া, আমেরিকা, জাপানি, চাইনিজ, ভুটান, নেপাল এবং সেখানে বাংলাদেশও পাইবেন। দেখবেন মেহমানরা খাইতে খাইতে আঙ্গুল চুষে খাইয়া ফেলাইছে। এই এছাড়া তো অনেক বেশি কথা কয়। নাম কি? এর আগে কোন মাইয়ারা বিয়ার পরে স্বামীর কাছ থেকে কোন জিনিস পাইলে বেশি খুশি হয়? কি? এই কি কি করতেছিস সব? মায়েরা তো সোনার গয়না পেলে খুশি হয়। আমার নাম সোনা মিয়া। এই সব নাম এখন চলে? এটি তো স্বাধীনের আগের নাম। আরে আপনি কি ধরনের লোকজন আপনার সাথে রাখছেন? কেন? ওর নাম তো ভালো নাম, সোনা মিয়া, স্বর্ণের নামে নাম। এটা কোনো নাম হইলো? ওর নামের এই অবস্থা আল্লাহই জানে। বাবার নাম কি? আগে কোন বাসর ঘরে বউরে আদর করে স্বামীরে কি খাওয়ায়? এই এসব কি কি কইতাছেন? এক গ্লাস দুধ খাওয়ায়। আমার বাপের নাম দুদু মিয়া। এই ধরনের লোক আপনার সাথে রাখেন না। এই রান্না বান্না ঠিক মতো করেন, আমি গেলাম। আজকে আইসর জমান করে প্রেস করে দে, কাম দিয়া গাক। টাকা দিয়ে বাবুর্চি রাখছি, আমি পেশ করুম কেন? খবরদার আমারে বাবুর্চি কবি না, আমি শেফ। ওই জুব্বা টুপি পরলে সে বন যায় না। দেখ, এটা বলে জুব্বা, আরে সেরি এটা অ্যাপ্রন, অ্যাপ্রন। হ্যাঁ ওই জুব্বা লই থাকেন, আমি একটু সাজগোজ করে রাখি। এই ঠিক মতো রান। তুই ভালো রান্না পারস কোনটা? ঝাল ফ্রাই। জাল ফ্রাই না, তোর জাল ফ্রাই বানাবো। আগুন দে, আগুন দে, আগুন দে, আগুন দে। তুই রান্না ছাড়া আর কি করতে পারো? আমি দৌড় দিতে পারি ভাই। বলতে পারছ না? দৌড় দিতে পারি। তাহলে এটা দৌড় দেখা। দৌড় দে, দৌড় দে। পিছন দিকে যাবি না, পিছন দিকে যাবি না। আবার কি খুঁজো? এইবার বাবলু শেফের রান্না শুরু হইব। আয়, বিয়ের কোণে হইতে এভাবে ঘুরে বেড়াচ্ছিস কি জন্য? আমি তো কিছু বুঝলাম না। বিয়েটা কি তোর না আর কারো? আরে আমার বিয়া তো, নিজের বিয়ের রান্না বান্না দেখতে হবে না? দেখে আসলাম। তোর আমার অবস্থা কি? একদম ঠিকঠাক আছে। ও কি আপনার এখন বসে আছেন কেন? বাজান। আরে বিয়ের পর তো তুই আসুন তাতে চল। এটা মাংস না কয়লা? এই এটা কেনা রাখছে? এটা মাংস মানুষই খায় নাকি? এই পুত্তে শিয়ালও তো খাবে না। এই রানছে কেটা? এ ভাই এটা রানছে কেটা? বাবুসি কেটা? বাবুসি কেটা? কি হয়েছে? আরে ভাই এটা রানছে কেটা? এটা কি মানুষ খাওয়ার মতো? এটা তো কুত্তে শিয়ালও খাবে না ভাই। দেখেন মাংস না কয়লা? এটা কয়লা না মাংস? এটা কেনা রানছে? এ বাবুসি কেটা? আরে এটা তো খুব খারাপ হচ্ছে। হ্যাঁ আপনার লেগে স্পেশাল খাবার আছে, আসেন আমার। আরে ভাই জীবনে 100 বিয়ে খাইছি এরকম সব খাইবে না। মানে কি এটা? না আমার লাইফে আমি খাই না। আরে ভাই ওই যে ভাইয়ের লেগে যে স্পেশাল খাবারটা রাখছি না, ওটা নিয়ে আয়। হ্যাঁ ভাই, যেটা আপনি পুরা মুরগি কইলেন ওটা কিন্তু পুরা মুরগি না, ওটা হলো বারবিকিউ। গ্রামের মানুষজন বুঝে না। বারবিকিউ মানে কি? বালকাল বুঝেন আমারে।
100 বিয়ে খাইছি মিয়া পুরিয়ে কয়লা খনি কয়লা বানাইছেন এটা বারবিকিউ কয় নাকি কি বুংসুং ভূগোল বুঝান আমারে আমার কয়লাই খাওয়ান লাগবে তোর। যেটা খাওয়ান আছে সেটাই খাবি, কোনো কথা কবি না। ঠিক আছে খাম ভাই সব বন্ধ করে খাম ঠিক আছে ঠিক আছে ভাই তোরা পিছে তাকাবি না। ঠিক আছে ঠিক আছে যা ঠিক আছে এই থামো তুমি থামো খাইতেছো এখনো মিয়া মেয়ে পক্ষ লোকজন ওখানে নিয়ে যা আমাকে মারছে মিয়ারা এই বিয়ে করবা তুমি আমারে মারছে ওখানে নিয়ে যা এই বিয়ে করবা এখনো বিয়ে করবা এসো এই বিয়ে করবো না এসো ওর বুকের গায়ে হাত তুলে সেই বিয়ে করবো নাকি আসো সেই বিয়ে করবো কালাম বাবু কি গেল কোন? হ্যাঁ কালাম কোনে গেল? আর সেটা বাবু ঢুকলো কিরম করে? আমরা যে পুরা মুরগি খাওয়ানোর লেগে একজন ভিতরে মার দিলাম, হ্যাঁ গিয়ে মনে বিয়া ভাঙে দিছে। আই হাই আরেকটা বিয়ে ভেঙে গেল। এই তুই শ্বশুর বাড়িতে না গিয়ে আমার করতেছিস কে? আমার বিয়ে ভাঙছেন না, আপনারে বিয়ে করুম, এটাই আমার শ্বশুর বাড়ি। আন আল্লাহ এই কথা বলতে না। তোমার যে বান্দর সাওয়াল, হ্যাঁ ওর কপালে এরকম সুন্দরী মেয়ে আর জুটবো বলে মনে হয় না। যাও যাও যাও। হায় হায় এত খাবার কে রাঁধছে? তোরে কি আমি হুদাই থাপড়াই, হ্যাঁ খালি কোনো কিছু না বুঝা শিখ করবার আসল বিষয়টাই বুঝোস না। আরে জিগাইছি যে খাওন দাওন কে রান্নলো এত কিছু? আমি রাঁধছি। আব্বা আপনার পছন্দের ঘিয়ে ভাজা পরোটা, সাথে মুরগির মাংস আর ডাল ভাজি করছি। আম্মা আপনি ডিম ভাজি খেতে খুব ভালোবাসেন, এজন্য ডিম ভাজি করছি আর মাছও রাখছি। খায় দায় দেখেন ঝাল লবণ সবকিছু ঠিক আছে নাকি। কিন্তু বৌমা এই খাবার দাবার তো আমার খুব পছন্দ, তোমার আমারও খুব পছন্দ। তুমি এটা জান লাগি কইরা আমার কাছ থেকে জানছি। হ্যাঁ কি আমি তোমারে কইছিলাম না আমি তো বেটা বাবলুকে এমনি সোজা করতে পারি। কি স্যারেরা দাঁড়া আছেন কেন? বসেন। না বা থাক, আমরা পরে বলবো না। বসতে বলছি বয়। আমি খাবো না, আমি যাই গে। এই চুপ করে বসেন। আপনার জন্য আপনার পছন্দের আটার রুটি আর ঘি দিয়া 5 মিশালি সবজি রান্না করছি। খায় দেখেন আপনার মতো খারাপ রান্না করি নাকি। এই খবরদার, আমার রান্ধন নিয়ে কোনো খারাপ কথা কন যাব না। আমি ইন্টারন্যাশনাল মানের রাঁধুনি, আমার নাম বাবলু শেফ। আর আমার নামও টুকটুকি শেফ, বাবলু শেফের একমাত্র স্ত্রী। একদম ঠিক কথা বলছিস। আমি তোর বিয়া করছি, তুই কি এর আমার বউলি? আব্বা আমার সাথে আমার সব কথা হয়ে গেছে, বিয়া খুব শীঘ্রই হবে। খান খায় দেখেন। অখাদ্য কুখাদ্য এটি কোনো রান্না লইছে, মুখে দেওয়া যায় না। ছি, থু। মজা হইছে তো। এটি অখাদ্য। আমি সব খাই না। আমি আর খামকে লিখে বাজে খাবার কি? ডাল দিবেন? সেই দুপুর থেকে দাঁড়ায় রয়েছি, পাটা একদম ব্যথা হয়ে গেছে। কই আসছে, একটা বরযাত্রী আসে নাই, কেউ নাই। এটা কি বিবাহ বাড়ি নাকি মরা বাড়ি? বুঝলাম না। দুপুরে আমু রান্না বান্না করু, বরযাত্রী আইব, সন্ধ্যা হয়ে গেল গা, কোনো খবরই নাই কিছু। ভাই এই যে মুর্শিদাবাদি জ্বলতেছে, খাওয়ার লিগে টেবিলও রেডি। কি সবাই কি বাইরে গিয়ে গেল নাকি? মেমনে বাকছে, বুঝছো? আরে এদিকে ভাই। কাকা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম। কই গেছিলেন আপনি? দুপুর থেকে বই রইছি, লোকজন নাই, রান্না বান্না করা লাগবে না? আচ্ছা কত বাবা, আমার মেয়ের জামাই কেমনে জানলো যে বাবলু শেফ রান্না করলে ওই বিয়ে ভাঙা যায়?
আমার মেয়ের জামাই তো বিদেশে থাকে। কাকা দেখছেন আমাকে বসের নাম কেমনে দেশ বিদেশে ভাইরাল হয়ে গেছে? বদনাম ছড়াইছে, বুঝছ না? আমি তো বুঝি নাই বস, সরি। আমি তো সবকিছু রেডি করে রাখছি, সাবিয়ানা প্যান্ডেল সব রেডি, তোমার দিয়ে তো রান্না করাবো, বুঝতেছো না? তোমার রান্নার সব আয়োজন রেডি। তাহলে সমস্যা কি? চলেন না রান্না শুরু করি, সময় নষ্ট করে লাভ কি? আরে আগে মিষ্টিটা খাও। ভালো, মিষ্টি মুখ করে কাম শুরু করি। দেন বিয়ে বাড়িতে মিষ্টি খায় কাম শুরু করলে ভালো। বাস না এ শোনা আমি তুই আগে খা। দাও, তোমার আমি খাওয়া দিই। আমার দামি নিয়ে খাই। শোনো, আমার জামাই দুইটা চাওয়া, এক আমার মেয়ে, দুই বিয়েতে ভালো খাওয়া। সমস্যা কি? আমার বস হইতেছে আন্তর্জাতিক মানের শেফ, কোনো প্রবলেম নাই। আমিও যা জানি আমার মেয়ের জামাইও তাই জানে, সেই জন্যই তো সে বলছে বাবলু শেফের রান্না চলবে না। তাহলে কে রান্না করব? কোন বাবুর্চি এই বিয়াতে রান্না করব তার নামটা আমি জানবার চাই। সে কে আমি দেখমু, কত বড় সাহস তার। এই জন্যই তো কমিউনিটি সেন্টারে কামটা সেরে ফেলছি। আমরা সেরেছি মানে? কাম সারছি মানে আমার মাইয়া তো এখন জামাইয়ের বাড়িতে। আচ্ছা এক কাজ করি, তুমি আইসো, তোমার রিক্সা ভাড়াটা দিয়ে দিই। এই নাও 20, 40, 50, 60, এই 60 টাকা তোমার দিয়ে দিলাম। তুমি আইতেও পারবা, যাইতেও পারবা। আর শোনো, আমি তো আর একা থাকবো না, এত বড় বাড়ি, আমারও তো লোক লাগবে। তাই আমি ভাবছি আবার একটা বিয়া করবো। তোমারে কথা দিতে হইব, আমার বিয়ার রান্না তুমি করবা, পাক্কা? ধর বিয়া রাখেন আপনার পাক্কা। এক পা গেছে কবরে, মারতে যান ছক্কা। হাই! কিরে তুই ঘরের দরজা লাগালি কেন? জামাই বউ এক ঘরে থাকবে, দরজা আটকাবো না। দেখ রসিকতা করবি না, রসিকতা কিন্তু আমার একদম পছন্দ না। তাইলে আপনি কি পছন্দ করেন? মাইনছের দৌড়ানি খাওয়া? ফাইজলামি করছ আমার লগে? 2 টাকার মেহমান আমারে কয় আমার রান্না বলে ভালো না, আমারে রান্না শেখাইতে আহে। তো ঠিকই তো কইছে, বাবুর্চিগিরি যখন করবেন তো একটু ভালো মতো শিক্ষা করেন। আমার বাপ দাদার 14 গোষ্ঠী আসলে বাবুর্চি, আমরা হলাম খানদানি বাবুর্চি, আমার রান্না শিখাবো কেডা? বাপ দাদার কাছ থেকে রান্নাটা শিখলেও কাজে দিত, খালি খালি নিজে নিজে পাকনামি করেন। তুই কিন্তু বেশি কথা কইতাছ, জানেন থেকে। ঘরে বউ একটু বেশি কথাই কইবে, এটাই স্বাভাবিক। একটা কথা মনে রাখবি, এই গা ঘেঁষাঘেঁষি করলে ঘরের বউ আম যায় না। বউ এতে তাহলে কি লাগে শুনি? ঘরের বউতে কি লাগে তোর কম কেন? তুই বাইরে থেকে। আমার জামার ঘর থেকে আমি বাইরে মুখে, আমি এনে থাকবো। ধর তাহলে আমি যাবো। আরে কই যান? কি করছিস স্যার? ছাড়ুন না, আগে কোন আমারে কবে বিয়া করবেন? তুই তো লাস্ট শরম স্যার একটা মেয়ে। জামাই বউর মধ্যে আবার লাজ শরমের কি আছে? আমার বউ হয় এত সোজা না, ছাড়তে কইছি ছাড়, নাহলে কিন্তু মারুম। সোজানা বেকা আনাম ডাইতেস। ছাড়তে কইছি না? মা, ও মা, আম্মা, ও মা বাঁচান! এই কি হইছে রে? কি হইছে? আম্মা! ও আম্মা, কি আম্মা কি কান্দো কে? আপনার ছেলে তো শুধু রান্নাই খারাপ না, আপনার ছেলের চরিত্রও খারাপ। সে আমারে ফুসলা ফাসলে ঘরের মধ্যে আইন না দরজা আটকে আমার গায়ে হাত দিছে। গায়ে হাত দিয়ে কি করছে? আপনি বুঝেন না কি করছে? কি রে বাবলু, তুই দরজা বন্ধ করে ওর গায়ে হাত দিয়ে কি করছ? মা তুমি বুঝতেছো না? ও মিছা কথা কইতেছে। ও হলো মিথ্যুক, আর বাপে মিথ্যুক, আর 14 গোষ্ঠী মিথ্যুক। আর 14 গোষ্ঠী মিন্তুক। আর তুই সাধু না, ফাজিল গুনানকার। সারা গ্রামের মানুষকে তুই ঠকাই বেড়াইতেছস। তুই কি? আব্বা, আমি তারে বারবার বলছি বিয়ের আগে এইসব পাপ, কিন্তু সে আমার কথা শোনেন নাই। আপনারা যদি এখন না আসতেন আমার যে কি হয়েছে তো আল্লাহই জানে। তুই আর কান্দিস না মা, একদম কান্দিস না। আমি 24 ঘন্টার মধ্যে এই বাবলুর লগে তোমার বিয়ে দেওয়ার ব্যবস্থা করতেছি। হ্যাঁ, একটু তাড়াতাড়ি করেন আম্মা, আপনার ছেলে তো সুস্থ হইতেছে না। এই মাইয়া যেই ঘরে ঢুকে একটা নাটক করতেছে, তোমরা কি কেউ বুঝতেছো না? আরে টুকটুকি তো এই ঘরে ঢুকে নাটক করতেছে, কিন্তু তুই কি করতেছস? তুই তো পুরো গ্রামের মানুষের লগে নাটক করতেছস হারামজাদা। তোমরা আমার বাপ মা হয়ে ওর সাপোর্ট টানতেছো কেন? এটাই তো বুঝতেছি না আমি। আরে ওর সাপোর্ট টানতেছি না, আমরা সত্যের পক্ষে অবস্থান নিছি। আরে এই মায়া হলো একটা মিসকা শয়তান, কেমনে সত্য হয়? আইজি আমি কাজের সামনে খবর দিতেছি, আইজি তোর বিয়া। হ্যাঁ তুমি কইলে এলো। তুই যদি আমার কথা না মানস, তাহলে তুই এই বাড়ি থেকে বাইরে যাবি। আব্বা, রাগের মাথায় কোনো ডিসিশন নিয়েন না। আমার খুব ইচ্ছা ধুমধাম করে আমার বিয়া হইব, আর আমাদের বিয়াতে আব্বা নিজের হাতে রান্না বান্না করব। হ্যাঁ, বৌমা তো ঠিকই কইছে। হ্যাঁ, বৌমা তো ঠিকই কইছে, কিন্তু এই হারামজাদারে চোখে চোখে রাখবে কে? ওর তো চরিত্র নষ্ট হয়ে গেছে। আব্বা তুমি এসব কি কইতেছো? চুপ কর হারামজাদা।
আবার বড় গলা কয়, আব্বা এইগুলো আপনি কি কইতাছেন? ওই হারামজাদা, ওই তোর লাগে আমি গ্রামের কাউরে মুখ দেখাতে পারি না, তোর নিজের কোনো লজ্জা শরম নাই? ফাজিল গুনানকার। তোমাকে লগে কথা কওয়াই ভুল। ওই তোর বয়সে এরকম গরম আমিও দেখাইছি, ফায়দা হয় নাই, তোর দাদা আমারে সিধা করছে আর ওরে সিধা করুম আমি। হইছে থামো। আচ্ছা তুমি তাহলে ডিসিশন লেলো, হ্যাঁ কারে কারে দাওয়াত করবে লিস্ট করে আলাও একটা, হ্যাঁ আর তুমি তোমার আব্বারও খবর দিয়ে দাও। হ্যাঁ মা লিস্ট তো আমার একদম করাই আছে, সব রেডি। আচ্ছা আপনি কিন্তু রানবেন, হ্যাঁ বড় করে মজা করে রান্না করবেন কিন্তু। আমার পোলার বিয়াতে আমি রান্ধুম না তো কে রান্ধবে? আমার কপালে সাইড হইলা, হ্যাঁ বহাল তুমি তেতে একদম দেখতেছি একেবারে গরম গরম খানা খেয়ে রেস্ট নিতেছে ঘরের ভিতরে। ওই বাড়ি মানুষ কি নাই না শুধু মরছে, বেরোয় না কিসের জন্য? হ্যাঁ আরে আমার মান সম্মান যা যাওয়ার তা তো গেছে, মান সম্মান আর বাকি নাই। ভাবছিলাম যে মেয়েরা এই বাড়িতে বিয়ে শাদী করে বাবুর লোকের সংসার করব, তা না, সারা গ্রাম যাইনে গেছে। গ্রাম বলি কেন, সারা মহল্লা যাইনে গেছে। ছেলেটা যেমন রান্নায় খারাপ, তেমন চরিত্রও খারাপ, আপনিও খারাপ, আপনারাও খারাপ। ও কাকা, সমস্যাই সমস্যা, সবই সমস্যা। আপনার মেয়ে এত বড় একটা সমস্যা, এই সমস্যাটা আপনি নিয়ে যান। আমি বুঝতাছি, আপনি বুঝতেছেন, কিন্তু আপনার মেয়ে তো বুঝতেছেন না এত বড় সমস্যা। এই সমস্যা নিয়ে বিদায় হন। এই কি খাবি যাবে, তুমি মুখে সাবধানে কথা বলবা। এই স্যার, এই এই তুই ওনার সাথে এরকম বেয়াদবি করতেছিস কেন? হ্যাঁ আরে এই মায়া রে, তোর মার আমি খুব পছন্দ করছি, খুব পছন্দ হয়েছে আমাকে, ওর লগেই তোরে বিয়া দিব, বুঝছস? প্রশ্নই আসে না বিয়ে করার। আরে বাপ রে, গলা কত বড় করছে দেখছো? ও তুই যদি ওরে বিয়া না করস তাহলে এই বাড়িতে তোর কোনো বাত না, এই বাড়িতে তোর জায়গা না, তুই ভাগ এখান থেকে। ঠিকই আছে, থাকো তোমরা তোমাদের সমস্যা নিয়ে, আমি বিদায় হইলাম। থাকলাম না এই বাড়িতে, থাকেন আপনি, থাকেন। আল্লাহ বদমাইশটারে ঠেকাইতে পারলা? ফাজিল গুনাহগার। সেলা একটু চুপ করেন না, নতুন মেহমান একটু ভিতরে নিয়ে বসে। আব্বা আসো। আরে সব ঠিক হয়ে যাবে, আপনি কেন এত রাগ করতেছেন? আসেন, আমার বাড়িতে প্রথম আইছে। আমি একটু চা নাস্তার ব্যবস্থা করি। আরে খালি চা নাস্তা না, মিষ্টি মুখ করাই দেব। তুই তো আসলেই অনেক পুংটারে, অনেক বুদ্ধি তোর, এত কিছু বুঝোস কেন তুই? এত কিছু বুঝুস কি লিগা? বড় বড় চোখ দিয়ে খালি চাই রইছস, বুঝবো না এত কিছু? এই বসে কি রান্না বান্না কিছু জানে? জানে না। হ্যাঁ রান্না বান্না কিছু হয়? হয় না। লবণ বেশি দেয়, সব কিছু বেশি দেয়, তেল বেশি দেয়, তার রান্না বান্না খাইয়া বিয়া শাদী সব পর্যন্ত ভাঙ্গা জায়গা। তাহলে এর লগে কি লিগা আছে? ওরা টাকার লিগা। কি যত প্রশংসা করবো সে আমাকে টাকা দিব, তার যত প্রশংসা করবো সে আমাকে টাকা দিব। প্রশংসা করলে টাকা, প্রশংসা করলে যত প্রশংসা তত টাকা। ভাবি ভাবি আপা, আসসালামু আলাইকুম। এই তোরা এই দুইটা সারাক্ষণ বাবলু শিবের আশেপাশে কি করিস? হ্যাঁ আর কোনো কাম কাজ নাই? এই তোদের জন্য বাবলুর মাথা থেকে শেফের ভূতটা নামতেছে না। তোদের দুইটারে যদি আর কোনো সময় বাবলু শিবের আশেপাশে দেখছি, তাইলে এই চেলাকাট দিয়ে পিটায়ে হাড্ডি থেকে মাংস আলাদা করে আমি কিমা বানাবো। আপা না মানে ভাবি, এই তাহলে আমি পেট চলবো কেন? পেট চলবো কেন মানে? এই দুনিয়াতে কি আর কাম কাজ নাই? আর ভালো বাবুর্চি নাই তাদের সাথে কাম করতে পারস না? তোরা এই গ্রামে যে দশা করছিস, যেইভাবে গ্রামবাসীরা অতিষ্ঠ করছিস, কয়দিন পর পেট চালানো লাগবে না, তোদের ঠ্যাংই চলবে না। ঠিক বলেছেন ভাবি। ঠিক বলছে আপা। ইয়া ভাবি ভাবি ভাবি, ঠিক বলছে। তাইলে এখন কি করতে হবে? সারা জীবন বসের পাশে থাকবো। বসের পাশে থাকবি, বসের পাশে। বস দেখেন কি নিয়ে আসছি। কি নিয়ে এসছিস? লাগছে খিদে, কাগজ নিয়ে এসছিস একটা। এইটা দেখলে আপনার খিদা টিদা সব চলে যাবে। দেখেন কি রে? দেখেন না, ওরে বাবা রে বাবা, এত বড় লিস্ট, এটা কি লিস্ট? অনেক কষ্টে কাজিরে বুঝাইয়া 1 মাসের মধ্যে আশেপাশে 4-5 গ্রামে যত বিয়ে হবে সব লিস্ট এনে নিয়ে আসছি। কি কর? বাহ, কালের কাজ করছস একটা। দোয়া করবেন। খারা খারা পায়ের দিয়ে সালাম করার দরকার নেই। যা, তোর প্রমোশন দিয়ে দিলাম। তুই এখন থেকে বাবলু শেফের অ্যাসিস্ট্যান্ট শেফ। ধন্যবাদ। কার কি বিয়ে হইব সব যে আমরা রান্না শুরু করে দেবো। এইভাবে করলে তো ব্যবসা একদম লাটে উঠবো। পরিবারের অনেক চাপ থাকা সত্ত্বেও খাইয়া না খাই আপনার লগে লাইগা রইছি বিরাট একটা আশায় একদিন অ্যাসিস্ট্যান্ট শেফ থেকে হেড শেফ হমু। তোর কত বড় সাহস, আমার বস হেড শেফ থাকতে তুই নিজের হেড শেফ দাবি করস? হ্যাঁ
আমার বস হইতেছে হেড শেফ আর আমি হইতেছি তার অ্যাসিস্ট্যান্ট। এইবারে গাদার করে গাদা আমাকে বস বাবলু শেফ, সে যদি হেড শেফ হয় তাহলে আমি তার সহকারী, সেই জন্য আমি অ্যাসিস্ট্যান্ট শেফ, হিসাব একদম ক্লিয়ার। তুই কোনো অ্যাসিস্ট্যান্ট শেফ টেপ কিছু না, আমার প্রমোশন হয়েছে, আমি এখন থেকে অ্যাসিস্ট্যান্ট। তোরা এরকম ঝগড়াঝাড়ি করিস তো? রাত্রিবেলা কি খামো এই চিন্তা কর। বাবলু সাহেব কি রাত্রিবেলা না খায় থাকবো? কি আমার শেফ হইছে রে, রাইতের খাওন জোগাড় করতে পারে নাই, না খায় খাড়া রইছে। এই দুলাল নে ধর, তোরা খায় দেখ কার রান্না ভালো, তোকে বসের না আমার? জি আপা। এই আপাকে? আপনি? আমি আপা? আমি তোকে বসের বউ, আমি তাহলে কি হই তোর? ভাবি। আপা কো? আপা। এই ভাবি কো? ভাবি। এই আপা কো? আপা। ভাবি। ভাবি। আবার ভাবি কয় আপা কো? আপা। কি আমি তোর কি লাগি? গেছে বাক্সে একজন। এই দুলাল তুই আর তোর বস খায় আর টিফিন বাড়িতে ধুয়ে রাখিস। আপনি সাহস থাকলে বাড়িতে আন। বস এই খাবার কি খামু নাকি থালায় দিমু? গেছে গেলে খামু। দে কিটা লাগছে না? খুল। বস আমারও ক্ষুধা লাগছে। তোর খিদে লাগছে? তোর কত পিড়ে আলু তুই দৌড় দিছিস কে? হ্যাঁ দৌড় দিছিস কে? ডরে ডরে। আর খাওয়ান দিবি না? আমরা দুজন খাবো। তোর খাওয়া বন্ধ, যা যা, তোর খাওয়া বন্ধ। বস এই কই যেতেছো? একজন লোক মারা গেছে, তার কবর দিতে চাইতেছি। আমি মরি না, আমি মরি না। এই লাশ দেখে কথা কয়? আল্লাহ এদি মতি বাবুচি। হ্যাঁ, মতি বাবুর্চির এত বড় সাহস, আমাদের বসের রান্ধন সে নিজে রাঁধতে যায়, তাই তারে সারা দিনের জন্য প্যাকেট করে রাখা আমরা রান্না করি। আমার বস বাবলু শেফ ইন্টারন্যাশনাল মানের শেফ। আমার বস সামনে জাতীয় পর্যায়ে রাধুনির উপর সে বিশেষ অ্যাওয়ার্ড পেবো। আমার বসের মানো এই শালা বিশালা বুঝে। ও বাবা বাবা জীবনে অনেক রান্না করছস, আর রান্না করতে হইব না, এইবার মতি বাবুচি রান্না মতি বাবুচিরই করতে দে। মা তুমি ঝামেলার মধ্যে আইছো না তো, যাও কাজ করতে দাও। এই ওঠা। বস মারবো আরো। তাইলে ওখানে আমার আর কিছু করার নাই, যা বলার এখনই বৌমা বলবে। বলো বৌমা বলো। আমা মুখের কথা হইব না, অ্যাকশনে যাইতেছে। এই এই কি কি করছ তুই? লাশ উড়াবি তুই? হ্যাঁ লাশ উড়াবি? আমা খুলে দে। এই উড়ো উড়ো উড়ো। মতি বাবুচি বাইরো বাইরো বাইরো। আল্লাহ আল্লাহ গো, আমার পুরো নাকি পাগল হয়ে গেছে। দেখছেন আম্মা কি কাম করি? ও আল্লাহ বাদ বাদ, আর এই গ্রামে আইসা রানতে আমার পোলা একটা পাগল, মাথার স্কুটি না। চলো না আম্মা। চল। আল্লাহ রে আজকে কি দুর্ঘটনা ঘটে গেছিল গা। ঠিক আছে না? দেখছো? হ্যাঁ বাবলু খারাপ কিসে? তুই নাকি অনেক বড় শেফ হইছস। হ্যাঁ তো কিসে? তুই অনেক কিছু বানাইছস, রোস্ট কুমা। তা ভাবছি যে আজকে আমি তোর একটু বানাবো। কিসে? দেখে এমনিতে মেজাজ টেজ খারাপ আছে, সর সামনে যা। এই এই! আরে কত বড় সাহস, তুই আমারও ধাক্কা দিছস। আমি একদম খায়া ফেলাম কিন্তু। হ্যাঁ স্যার কইতেছি। কি স্যার কইতাছি? স্যার এই এই সাহায্য করছি না? এই কি সমস্যা কি? এই সমস্যা কি জানোস না? ওই কি করে তুই জানোস না? সারা গ্রাম অতিষ্ঠ করে ফেলছে না। কোনো বাবুর্চি ওর ভয়ে রান্না করতে পারে না। কেউ তার ছেলে মেয়ে কোনো কিছু ঠিক মতো বিয়ে দিতে পারে না। কেউ কেউ কমিউনিটি সেন্টারে বিয়ে দিতে। তুই সর, পুরো গ্রামটা বিয়ে মানে একটা আতঙ্ক হয়ে গেছে। সেটা তোর বানাইতে আমার সর। এই খবরদার, ওর গায়ে কেউ হাত দিবি না। এই তুই এমন করতেছিস কেন? তোর বিয়ে তোর কারণে ভাঙছে। এই আমার বিয়ে ভাঙছে আমি বুঝবো। আমি কি তোরে কইছি যে আমারে বিয়ে কর, নাকি যেই মায়ের বিয়ে ভাঙছে ওয়া কইছে যে ওরে বিয়ে কর? এই কোন লাগবো কেন? এই চামড়ি কোন লাগবো কেন? এই গ্রামের পোলা না আমি, আমার একটা দায়িত্ব আছে না, দায়িত্বটা পালন করতে দে। তুই সর, অনেক বানাইছ, আমি একটু এই আমার জামাইরে সাহস থাকলে কিছু কয়া দেখ, তোরে পিডা আজকে আমি কিমা বানামু ক।
তোর জামাই লোক হবে। যেই দিন ও আমার বিয়া ভাঙছে সেদিন থেকে আমার জামাই। সেমরি তোর মাথা ঠিক নাই, তুই সরে যা। ওরে আজকে আমি তুই ইচ্ছা মতো বানাবো। এই খারাপ ছিল বানা। সেমরি তুই তো সাহস কম না? সাহসের কি দেখছস? তুই আমার গায়ে হাত দিছস। হ দিমু আরো দিমু। তুই মায়া বলে কিন্তু আমি তোর ছাড় দিব না, তোরে কিন্তু আমি পোলাপান দিয়ে পিটামু। ডাক দে পোলা পাই। কই তোর পোলা পাই কই হ্যাঁ? কি পোলা পাই কই তোর? তোর আমি পামু না মায়া বলে বাচ্চা গেলি একদম। চলেন। তুই ডাকছেন কেন? তুই কি ছোটবেলা থেকে এরকম না বড় এরকম হইছস? কিরকম? এই যে মারামারি করস। যার জন্য করি চুরি সেই বলে চোর। আমি যদি হিরোর মতো আপনারে না বাঁচাইতাম তাহলে আপনারে ওই লাঠি সোটা দিয়ে পিটায়া হাড্ডি গুঁড়া গুঁড়া করে দিত। এই গ্রামের কেরা আছে যে আমার গায়ে হাত তুলে? খালি তুই আসলি দেখে ওকে ছাইরা দিছি। দেখছি আমি বাঁচাইছি। আমার তো খুব বাঁচাইলি ওর কাছ থেকে, আর মায়ের কাছে তো আমার ছোট করছস। আমি আবার কি করছি? তুই ওদিন কইলি না যে আমি নাকি তোর গায়ে হাত দিছি? আমি তোর গায়ে হাত দিছি? তা আপনি তো গায়ে হাত দিছেনি, মিথ্যা কথা কই কইছি। কত বড় মিছা কথা কয়। আমি তোর গায়ে হাত দিছি? তুই না ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিলি। এই টুকটুকি কোন সময় মিথ্যা কথা কয় না। দরজা আমি বন্ধ করছি ঠিকই, তা আপনি আমার গায়ে হাত দিছেন না? আপনি আমার থাপ্পড় দিছেন, ওইটাই গায়ে হাত। আর মাই কি মনে করলো তুই এত বড় একটা অপবাদ দিলি আমার নামে? কে কি ভাবছে সেটা আমি কি করে কমু? যা ঘটছে আমি তাই বলছি। যে যার মতো ভাববে তারে তো আর আমি মানা করতে পারি না। শোনেন, সামনে কিন্তু আরো অপবাদ আইতেছে, তাড়াতাড়ি বিয়েটা করে ফেলাম। এই কি কস? হাই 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 হাই, এটা আপনি কি করলেন? কি করছি? এত রাইতের বেলা জঙ্গলের মধ্যে একটা সুন্দরী মেয়ের ডাইকাই না তার গায়ে হাত দিছেন, তারে ধরে টানটানি করছেন। আমি আমারে যে এক্ষুনি বলে দিব। কি করছিস? এখন ছেড়ে তো লাভ নাই, যা হবার হয়ে গেছে। আম্মা, ও আম্মা! এই টুকটুকি, এই খারাপ। এই মেয়ের লোক কোথায় কোন দেব না। এই সেরি, তুমি আমার মেয়ের জীবনটা নষ্ট করো না। আমি তুই কমিউনিটি করতেছি, তুই আমার মেয়ের জীবনটা নষ্ট করো। আরে কাকা কি করে এডি? আপনার মেয়ে তো আমার বোনের মতো, তাই না? আমার বোনের লেগে আমার একটা দায়িত্ব আছে না, কর্তব্য আছে না, এটা তো পালন করতে হইব। হাত পা গুড়ায় বই থাকলে হইব নাকি? সলিম কাকার মেয়ের বিয়েতে আমি রাঁধছি, জিজ্ঞেস করে দেখেন মানুষজন রে, যে টেস্ট হয়েছে খাবার। হ কাকা, সেই টেস্ট একবার খাইলে আজীবন মনে থাকবো। এই দেন আমার হাতের মধ্যে এখনো গন্ধ লাগিয়ে রয়েছে। দেখছেন, পুরা সাক্ষী। কাকা আপনি গরিব মানুষ আমি জানি, এটা নিয়ে কোনো চিন্তা করেন না। আমাকেও টাকা পয়সা আপনার কিচ্ছু দেওয়ান লাগবো না। যদি কিছু কিনা লোন লাগে আমি উল্টা কিনা লমু। আমি কি টাকার লিগে রান্না করি? রান্নাটা আমি ভালোবাসি। এই বাবলু শেফ একদিন ইন্টারন্যাশনাল শেফ হইব, এর লিগে রান্নাটা করি। আপনি চিন্তা করেন না, বিয়ার অনুষ্ঠান সামলান, আমরা খাবার সামলাইতেছি। যান কাকা। তাহলে শুরু করে দাও, ওদিকে আমি দেখতেছি। আল্লাহর নামে তোমার শুরু করে দাও। বিসমিল্লাহ, যান। আর রান ভালো করে। কাকার বিয়ার বলে কাকার মেয়ের বিয়া। হ্যাঁ ওস্তাদ, আজকে ওস্তাদ দেখেন তাহলে তো পানি লাগবে কিনা। কিরে তুই খালি হাতে আইছিস কে? তোর না করলে একটা ব্যাগ নিয়ে আইতে আর কিছু কাপড় চোপড়।
আমি আর গ্রামে থাকুম না, শহরে যামুগা। আরে বাবা, গ্রামের ছেলে গ্রামে থাকবো, শহরে যে আপনি কি করবেন? শহরে আপনার কি কাম? এত বড় অন্যায়ের পরে আমি এই মুখ আর কাউরে দেখাইতে চাই না। তার চেয়ে সম্মান বাঁচাইতে আমি শহরে যামুগা, আমি আর গ্রামে থাকুম না। যা আমার জামা কাপড় নিয়ে আর ব্যাগ নিয়ে। এত তাড়াহুড়া করে কোনো সিদ্ধান্ত নিয়েন না। আপনি কি করছেন জানেন? জানি আমি কি করছি। আমজাদ চাচার মেয়ের বিয়ে আমার লিগা ভেঙে গেছে। আরে বাবা, বিয়া ভাঙছে ঠিক আছে, কিন্তু বিয়া ভাঙনের পরে গ্রামের লোকজন গিয়ে আপনাকে ডেকোরেটের দোকানে ভাঙচুর করছে। আমজাদ কাকার মতো একটা ভালো লোক ওরে বাচ্চা আরে ঘর ভাই পালাইছে কি করতেছ? আমরা সবাই হয়ে গেছে বাইরে আটকে আসলাম ভাঙচুর করতেছেন মিয়া। আগে কি হয়েছে আসল ঘটনা জানবেন তো? তারপর ভাঙবেন মিয়া। আর একটু অপেক্ষা করতে পারলেন না? বাবলু সাহেবের কোনো দোষ নাই, আর আপনি না জেনে না শুনে এগুলো কি করছেন? চান্স আছে, কিছু দোষ নাই না? আরে ভাই ব্যাপারটা বুঝবেন তো, চলেন আমার লগে, গেলেই সব বুঝবেন। আইন আমার লগে, আইন চলেন, দেখেন কাহিনী কি দেখেন। বুঝতেছি না কি হয়েছে, মেয়েটা কে? আমার নাম সালেহা। আজকে আপনারা ব্যান্ড পার্টি বাজায়া যারে বিয়া দিতেছিলেন, আমি তার দ্বিতীয় বউ। আমারে না জানায়া তার পরিবার তারে বিয়া দিতেছিল। আমি শুইনা সুইটা আছি। আমি তো ভাবছিলাম বিয়া হয়েই গেছে, কিন্তু আল্লাহ নীলা খেলা আল্লাহই বুঝেন। আল্লাহ চাইলে বিয়া হইব, আল্লাহ না চাইলে হইব না। পথে এসে শুনতে পাইলাম কোন একটা ঝামেলা হয়েছে, আর ঝামেলার কারণে বিয়া ভাঙা গেছে। তাই ভাবলাম এই কথাগুলো আপনাকে জানানো দরকার, নয়তো আপনার মায়ের একটা সমস্যা হইব। আমি চাই না আমার মতো আরেকটা মায়া কষ্ট পাক। পরিবার সম্পর্কে, ছেলে সম্পর্কে, মেয়ে সম্পর্কে আগে জানেন, বুঝেন, তারপরে বিয়া দেন। সবকিছু যাই না শুই না বিয়া না দিলে আপনার মায়ের জীবনটা নষ্ট হইব। সেই জন্য আমি সুইটা আইছি। আল্লাহ তাআলা আপনার মায়ের জীবনটা বাঁচাইছে। যাইক, এখন একটু কম খারাপ লাগতেছে। বাড়ি চলেন, সবাই আপনার জন্য অপেক্ষা করতেছে। আর এইটা হাতে নিয়ে দাঁড়ায় আছেন কেন? শোনেন, কথায় আছে না, গায়ের আগে আর মায়ের আগে গেলে কেউ কখনো সুখী হইতে পারে না। বাপ দাদার ঐতিহ্যবাহী রান্নাটা ঠিক মতো শিখেন। দেখি, এই পোশাকে কিন্তু আপনার অনেক সুন্দর লাগে। প্রথম যেদিন এই পোশাকে দেখছি আমার কিন্তু সেই দিনই ভালো লাগছে। বিয়ের কোনো ছিলাম তো, এর জন্য বলতে পারি নাই। শোনেন, তাড়াতাড়ি রান্নাটা শিখেন। আমাদের বিয়ের রান্না কিন্তু আপনিই করবেন, আমার বাবলু শেফ, আর আমি হব অ্যাসিস্ট্যান্ট টুকটুকি শেফ। বিয়ে করতে হইব? কি বিয়ে করবেন না? তাইলে কিন্তু একদম হাড্ডি গুঁড়ো